করছে চালিয়ে যায় মজা হইতো কেন নাই রে গাড়ি টান তো ফাঙ্কা তখন গাড়ি টান তারে না লন্ডন এক্সপ্রেসের বাসের ড্রাইভারটা ভদ্র সাফাসাফি করে এটা কিন্তু ভদ্র কোনো সাফাসাফি নাই সাফাটাফি নাই শ্যামলি জোনাকি এদিন তো থাইপা চুইপা সব গেছি গে দেখছেন নি তো সিএনজি পর্যন্ত সাপ দেয় কি ভদ্র ড্রাইভার আমার টেলারে হুন্দা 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 চালায় আর গ্রিন লাইনে কিছু ডবল টাকার ড্রাইভার আছে এরা বহুত মাতারি সাইডটা ঢিকা যাইয়া আর স্টার লাইনেরও কিছু ড্রাইভার আছে ভদ্র সাফাসাফি করে পায়ে নামবো गाड़ी पीछे उठने दे रही है टाइम इतना डाला तो खोया हूँ बेटे ग्रीन लाइনের ডবল ট্রেকার গাড়ি তো সব অটো ভাই ম্যানুয়াল নাই ইয়া গিয়ার হয়েছে সুইচ সিস্টেম সুইচটা ঘুরিয়ে দিলে বাস টিকেট ধরা আর খালি তোরা তারা কি ওভারটেক করি হেলাই জামাই করেন করেন এই শরমাইব বেটা আরে দেন একটা অটেন একটা দিয়া দে খেলা জমে যায় বাসে হারাহারি হইলে যায় সেই খেলা জমে হ্যাঁ ক্লিয়ার আছে ভাই গাড়ি গেলাম না রেখে দেন না একটা দেন না তাই ইউটিউব চ্যানেল একটা তোলা গরম করে লাগে লন্ডন এক্সপ্রেস ইজ্জত থাকবে নি বেটা আর আঙুলটা কম নেই ৭৫ লাখ টাকা দাম গাড়িটা এটারা ওভারটেক করলে এটার ইজ্জত থাকবে নি আম গইছে হাইট অফ খেলা আছে
ওনারা কি এরকম ঠান্ডা মাথাটা অনেকে আরে গাড়ির নাম্বার হচ্ছে 15-33-25। মাঝে মাঝে কুয়াইয়া টানে আবার ধরে লাগে। এই যে এখন কিন্তু আমরা খায়া লাইতে পারি, লন্ডন এক্সপ্রেসে এখন খায়া লাইতে পারি। লন্ডন এক্সপ্রেসে ইজ্জতের দিকে তাকে আর খাইলাম না। লন্ডন এক্সপ্রেসের ইজ্জত আর থাকলো না। আর ওই সিএফ দিয়া এক দিয়ে করে হানি খায়া লাগছে। কোথায় ধরছে পিকআপ আবার জায়গা গাড়িয়া দেয়। এবার খাইলাম আমার এবার খাইলাম, এবার কোনো মিস নাই, সুযোগ দিব না দাদা। এবার খাইলাম লন্ডন আসতে বের আপন গুলা রে। হেলপারে চালায় না কি বুঝি না। আর নাই রে হেলপারে কি চালায়, ড্রাইভারের গাড়ি চালানো বুঝি এরকম না। আর মনে বেলা নতুন চাকরি রয়েছে, প্রথম স্টার্টিং ধরছে এটাতে, আগে অন্য গাড়ি চালাইছে। জিন হয়ে যাইব, আরো 2-4 মাস চালাইলে তো জিন হয়ে যাইব। লগের গাড়ি সিটাম করে চাকরি না হয়, এটা হচ্ছে বাঁশবাড়ি। না এবার 10 থেকে কমায় না টপ গিয়ার লাদুন গিয়ার আরো লাগে। গায়া লাগাম যাইবে, গায়া লাগাম যাইবে। হ্যাঁ যাক বাম্পার যাক। এটা খালি গল্পন না দেওয়া করে মেরে তো সেই খেলা হইতাছে। যাক বরাবর যাক। কিন্তু ক্যামেরা দেয়, হ্যাঁ কিন্তু ক্যামেরা দেয় যাক। হরন গাওয়া ভালো নাই, তার বড় হরন দরকার আসলে এই গাড়ি রাজা হাঁসের মতো। এই ডাইনে জায়গা ক্লিয়ার, এটা ডাইনে ঢুকবো ডাইনে লোক এত দেরি লাগে খাইতে। গায়ালাই জি
ড্রাইভার তো ভাই বয়স করে, ড্রাইভার তো অনেক এক্সপিরিয়েন্স চালা ড্রাইভার, এরকম ড্রাইভার